আসসালামু আলাইকুম। আমি মুর্শেদা আলিয়া, বি উইথ আলিয়া থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, তবে আমাদের সিলেট শহর একেবারেই ভালো নেই। এবার আমাদের সিলেটে খুব বেশি খারাপ পরিস্থিতি হয়েছে বন্যার। আমাদের সিলেট শহরেও পানি ঢুকে পড়েছে। সিলেটের সবচেয়ে অভিজাত এলাকা উপশহর এলাকাতেও বন্যার পানি ঢুকে অনেক ক্ষতি সাধন করেছে। এছাড়া সিলেটের বিভিন্ন এলাকার লোকজন অনেক কষ্ট করছেন এই বন্যার কারণে। তো এখন আমি সুরমা নদীর যে ব্রিজটা আছে সেই ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এটাকে অনেকে নয়াপুল বলে থাকেন, যদিও এটা বেশ পুরনো একটা ব্রিজ। তো এখান থেকে আমি আর আমার আব্বা আমরা সুরমা নদীর এই উত্তাল রূপ দেখছিলাম। আব্বার সাথে আজকে সকাল সকাল একটা কাজে বের হয়েছিলাম। যাওয়ার সময় আব্বা বললেন যে উপশহর এলাকা দিয়ে যেতে চান। তো সেখানে রাস্তায় বন্যার পানি জমে রাস্তা বন্ধ হয়েছিল, সেজন্য আমরা সেদিকে যেতে পারিনি। তো এখন সুরমা নদীর ব্রিজের উপরে চলে আসছি। আল্লাহর রহমতে আমরা যে এলাকায় থাকি সেই এলাকায় বন্যা পরিস্থিতি স্বাভাবিক আছে, কোনো ধরনের বন্যার পানি আমাদের এলাকায় ঢুকেনি। আর সিলেট শহরের কথা আমরা আমাদের আত্মীয় স্বজনের মাধ্যমে আর বিভিন্ন সোশ্যাল সাইটের মাধ্যমে শুনতে পারছি যে বন্যা পরিস্থিতি খুব খারাপ হয়েছে। তো সেজন্য আজকে আমরা একটু নিজের চোখে দেখে যাওয়ার জন্য এদিকে চলে আসছি। আজকে বলতে এই ভিডিওটা আমি যখন ধারণ করেছি তখন ছিল শনিবার, মানে এই ভিডিওটা গত পরশু দিনের। তো গত পরশু দিন সিলেট শহরে পানি কিছুটা কম ছিল, তবে আজকে খবর পেয়েছি যে পানি আরও কিছুটা কমেছে। তবে সিলেটের আশেপাশের এলাকা দোয়ারা, কোম্পানিগঞ্জ এই সমস্ত এলাকার নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে এখনও বয়ে যাচ্ছে। তো এখন আমরা চলে যাচ্ছি। তো যেতে যেতে বলে রাখি, আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের লাইফস্টাইল ভিডিও যদি আপনারা আরও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে একটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সেটা আপনার নোটিফিকেশন বক্সে চলে আসবে। আর ইউটিউবের এই চ্যানেলের নামেই আমার ফেসবুকে একটা পেজ আছে বি উইথ আলিয়া, সেটা আপনারা অবশ্যই ফলো করে তারপর রেখে দেবেন, কারণ আমি ফেসবুক পেজেও কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও, ছবি আপলোড করি। আর এই ভিডিওগুলোও কিন্তু আমি ফেসবুক পেজে শেয়ার করে থাকি। তো সেই জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আর যারা অলরেডি আমার ফেসবুক পেজ ফলো করেছেন আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তো এখন আমরা সুরমা নদীর পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা ধরে চলে যাচ্ছি। নদীর ওই পারে কালীঘাট দেখা যাচ্ছে, আর এইদিকে কামালগড়। আমার জানায় হয়তো কিছুটা ভুল থাকতে পারে, তো ভুলভ্রান্তিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও আমি সিলেটের মেয়ে, তারপরেও আমার দৌড় জিন্দাবাজার পর্যন্ত, আর বেশি হলে বন্দর বাজার। এই সমস্ত এলাকায় আসলে আমার ততটা আশা পড়ে না। বেড়ানোর জন্য যদি আসি তাহলে আসি, আর দেখা যায় যে এই সমস্ত এলাকার নাম আমি ঠিকমতো বলতে পারি না, রাস্তাঘাট তো একদম চিনি না। আব্বা বা পরিচিত কারোর সাথে না আসলে আমি একদম তালগোল পাকিয়ে ফেলি। তো যাই হোক, এখন আমরা সিলেট শহরের দিকে যাচ্ছি। সামনেই আমাদের সিলেটের ঐতিহ্যবাহী যে ব্রিজটা, সেই কিন ব্রিজটা আছে। তো আমরা কিন ব্রিজের উপর এখন উঠে পড়েছি। আর এই কিং ব্রিজটা কিন্তু অনেক পুরনো একটা ব্রিজ, সেই ব্রিটিশ আমল থেকে এই ব্রিজটা সার্ভিস দিয়ে যাচ্ছে। তো এটা আমাদের সিলেটের একটা ঐতিহ্য। সিলেট বলতেই এই ব্রিজটাকে দেখানো হয়। আর সাথে চাঁদনী ঘাট আর আলী আমজাদের ঘড়ি, যেটা একটু পরে হয়তো সামনে দেখা যাবে রাস্তার ধারে। তো ওই যে সামনে লাল টিনের যে ঘড়িটা দেখা যাচ্ছে, এটাই আলী আমজাদের ঘড়ি। আর এদিকে আমাদের সিলেটের সার্কিট হাউসটা দেখা যাচ্ছে, এটাও কিন্তু বেশ পুরনো। বিভিন্ন সময় বিভিন্নভাবে সার্কিট হাউসের কথা আমরা জেনে থাকি। তো এখন আমরা সিলেটের বন্দর বাজারের ওই দিকে চলে যাচ্ছি। ওখান থেকে তালতলা হয়ে আমরা আমাদের বাড়ি ফিরে যাব। তো এখানে তালতলা এলাকায় বাংলাদেশ ব্যাংকের ভিতরেও কিন্তু পানি আছে, বোঝা যাচ্ছে পানি আরেকটু ছিল, এখন কিছুটা কমেছে। আর ওই সামনের দিকে আমরা যেতে চেয়েছিলাম, কিন্তু এদিকে অনেক পানি ছিল, যে কারণে আমরা গাড়ি ঘুরিয়ে আবারও বন্দর বাজার এলাকা দিয়ে তারপর যাব,
কারণ চারিদিকে হচ্ছে ট্রাফিক জ্যাম ছিল, পানির কারণে সব দিকে রাস্তা বন্ধ। তো যেদিকে রাস্তায় পানি ছিল না সেদিকেই হচ্ছে যানবাহন চলাচল করছে। তো এটা হচ্ছে আমাদের সিলেটের বন্দরবাজারের ঐতিহ্যবাহী হাসান মার্কেট। আর সামনেই হচ্ছে আমাদের সিলেটের আরেকটা ঐতিহ্যবাহী মার্কেট, মধুবন সুপার মার্কেট। সিলেটের ভিতরে যারা আছেন তাদের কাছে তো এই সমস্ত রাস্তা একদম মুখস্থ, তবে অনেক বাইরের লোকজনও আমার ভিডিওগুলো দেখেন, তো তাদের বোঝার সুবিধার্থে আমি একটু বলে দিচ্ছিলাম। ওদিকে বাসায় হচ্ছে অনেক কাজকর্ম বাকি আছে, রান্নাবাড়াও এখনও করিনি, গিয়ে তারপর তাড়াহুড়ো করে সব কিছু করতে হবে। আর এরপরে হচ্ছে আমি আপনাদের জন্য খুবই মজাদার একটা স্ন্যাক্স আইটেম সানবাইট, সেটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বাসায় ফিরেই তাড়াহুড়ো করে রান্নাবাড়া শেষ করলাম, সবাইকে খাইয়ে দাইয়ে এখন বিকেলবেলা আমি যে স্ন্যাক্স আইটেমটা তৈরি করব বলেছিলাম সানবাইট, সেটা করার জন্য কিচেনে চলে আসছি। তো প্রথমেই হচ্ছে আমি এর পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি, আর সাথে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে প্রায় 1 টেবিল চামচের মতো সয়া সস এখানে দিয়ে দিলাম। সয়া সসটা দেওয়ার পরে এখন এর মধ্যে টমেটো কেচাপটা দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে আবারও কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এর ভিতরে গরুর গোশতের কিমাটা দেব। তো গরুর গোশতের কিমাটা আমি হচ্ছে ফ্রিজ থেকে এখন বের করে নিয়েছি। এটা হচ্ছে আমি আগে আদা রসুন আর লবণ দিয়ে একটু সেদ্ধ করে তারপর ব্লেন্ডার মেশিন দিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি। এবারে এই কিমাটাকেই হচ্ছে এই কষানো মশলার মধ্যে দিয়ে তারপর এটাকে আবারও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। অল্প একটু পানি দেওয়া যেতে পারে যাতে কিমাটা মশলার সাথে একদম মিক্স হয়ে যেতে পারে। তো পানি দিয়ে এটাকে মিক্স করে আমি কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। তো প্রায় 15-20 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। এখন আমি এর মধ্যে কুচি করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা দিলে আমি যখন পুরটা তৈরি করব তখন সেই পুরটা সানবাইটের ভিতরে একদম সুন্দরভাবে বাইন্ডিং হবে। তো এখন 5 ফোড়নটা দিয়ে কিছু সময় ঢেকে রেখে দিয়েছি। তো এটা যখন তৈরি হয়ে গিয়েছে তখন আমি হচ্ছে ময়দার কাইটা তৈরি করে নিচ্ছি সানবাইট তৈরি করার জন্য। তো এখানে আমি 4 কাপের মতো মেজারমেন্ট কাপ দিয়ে মেপে ময়দা নিয়ে নিয়েছি। এবারে হচ্ছে এর মধ্যে লবণটা দিচ্ছি আর হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে আগে হচ্ছে ময়দাটার খাস্তা তৈরি করে নেব। খাস্তাটা তৈরি হয়ে যাওয়ার পরে আমি পানি দিয়ে একটা সফট ডো তৈরি করে নেব। তো এখানে আমি প্রথমে 1 কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, পরে পরিমাণ বুঝে আমি পানি দিয়ে তারপর ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা তৈরি করার পরে হাতে তেল লাগিয়ে ওটার সাথে মেখে তারপর এটাকে আধা ঘন্টার জন্য মেখে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ডোটা থেকে রুটি তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করার পরে আমি এই কাঁটাটা দিয়ে গোল গোল করে রুটি কেটে নিচ্ছি ছোট ছোট। তো রুটিটা কাটা হয়ে গেল। এখন হচ্ছে রুটির ভিতরে আমি কিমাটা দিয়ে তারপর সানবাইটের যে শেপটা আছে সেই শেপটা তৈরি করব। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে এই সানবাইটের শেপটা তৈরি করছি। তো প্রথমে আমি এর ভিতরে কিমাটা দিয়ে দিলাম। তো এবারে আমরা যেভাবে পপ পিঠা তৈরি করি সেভাবে এটাকে বন্ধ করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এভাবে কাটা কাটা করে নেব। তো কেটে নেওয়ার পরে আমি হচ্ছে এর শেপটা দেব। খুবই সহজেই কিন্তু সানবাইটটা তৈরি করে ফেলা যায়। তো একটা কেটে এখন আমি আরেকটা কেটে নিচ্ছি। একসাথে দুইটা করলে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। এবারে তিনটা তিনটা করে নিয়ে এইভাবে চাপ দিয়ে দিয়ে আমি সানবাইটের শেপটা তৈরি করে নেব। তো এটা আসলে বলে দেওয়ার কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন খুব সহজে কিভাবে আমি সানবাইটটা তৈরি করছি। তো এখানে হচ্ছে কিমা দিয়ে সবগুলো সানবাইট তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি একটু সময় ফ্রিজে রেখেছিলাম, আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে, তাহলে লেগে যাওয়ার ভয়টা থাকে না। আর যেগুলো হচ্ছে আমি ফ্রোজেন করব সেগুলো আরেকটা বক্সে ফ্রোজেন করে নিয়েছি।
আর এখন আমি কিছু সানবাইট একদম ডিপ ফ্রাই করে নিচ্ছি। এটাকে ক্রিস্পি করে লাল করে তারপর ভেজে নেব। এটা কিন্তু খেতে খুবই টেস্টি হবে। টমেটোর সস অথবা বিভিন্ন ধরনের চাটনি দিয়ে এটা খেতে অনেক ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কীরকম লেগেছে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এমনিতেই ভিডিওগুলো কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার কিন্তু আপনাদের কমেন্টস পড়তে অনেক ভালো লাগে। তো ওদিকে হচ্ছে সানবাইট তৈরি করে নিয়েছি, আর কিছু কিমা আর রুটির যে কাইটা ছিল সেটা বাকি ছিল। তো সেগুলো দিয়ে আমি কিমা পরোটার মতো তৈরি করে নিয়েছি। প্রথমে একটা পরোটা বেলে ওটার মধ্যে কিমা দিয়েছি, তারপর আরেকটা পরোটা উপর থেকে দিয়ে বেলে নিয়েছি। এখন এগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এটাও আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছা ছিল। যখন করছিলাম তখন হচ্ছে ইলেকট্রিসিটি চলে গিয়েছিল, আর ইলেকট্রিসিটি চলে গেলে তো আসলে ভিডিওর মধ্যে খুবই বাজে দেখা যায় সব কিছু, যে কারণে আর এগুলো রেকর্ড করিনি। তো যাই হোক, মুখে বলে দিয়েছি কিভাবে এটা করেছি আমি। এটাও কিন্তু করা খুবই সহজ, আর খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমার বাচ্চারা এটা অনেক পছন্দ করেছে। তো এটাকে আমি এখন কেটে নিচ্ছি। এবারে সব কিছু রেডি করে তারপর ডাইনিং স্পেসে নিয়ে আসলাম। তো এই ছিল আমার আজকের ব্লগে। দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততদিন পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।